হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মোটরসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা মোটরসাইকেল প্রেমী, মোটরসাইকেল ব্যবহার করেন, মোটরসাইকেল স্পেয়ার পার্টস কেনেন, তাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল একটি টিপস নিয়ে এসেছি এবং স্পেশাল কিছু পরামর্শ নিয়ে এসেছি। আমরা যারা মোটরসাইকেল পার্টস ক্রয় করি, মোটরসাইকেল চালাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন ভুল করি। আমাদের কষ্টার্জিত অর্থ দিয়ে মোটরসাইকেল পার্টস ক্রয় করি, আমরা বুঝতে পারি না কোনটা কেনা উচিত এবং কোনটা কিনে অর্থ সাশ্রয় করা যাবে, কোনটা অরিজিনাল কোনটা সাপ্লায়ার এটা আমরা বুঝি না। তো আপনাদের আজকে এটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজকে আলোচনা করব মোটরসাইকেল হেডলাইট নিয়ে। আপনারা আগে থেকে দেখতে পাচ্ছেন এখানে দুটি হেডলাইট রাখা আছে, তো একটি বক্সে রাখা আছে আর একটি বাইরে। তো বক্সেরটা আমি বের করছি। এটা হচ্ছে জেনেন বাজাজের। বক্সটা পাশে রেখে দিলাম। এটা হচ্ছে অরিজিনাল হেডলাইট, এটা সাপ্লায়ার। এখানে একটা মজার বিষয় দেখেন, এটা সহজেই বুঝতে পারবেন, এটা খুবই সিম্পল, আপনার ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে বাজাজ লেখাই আছে কিন্তু এখানে লেখা নেই। এখানে পার্ট নাম্বার দেওয়া আছে, এখানে পার্ট নাম্বার দেওয়া নেই। অর্থাৎ এটা অরিজিনাল এবং এটা সাপ্লায়ার। এটা সাপ্লায়ার হলেও এটা যে খারাপ তা না, এখানে বোঝার বিষয়। এটা মার্কেটে আপনার দাম নেবে 2000-2100 টাকা, আর এটা দাম নেবে মাত্র 1200 থেকে 1400 টাকা। এখন দুইটাই কিন্তু ভালো মানের। এটা যে সাপ্লায়ার বলে যে এটা কমা বা এটা খারাপ সার্ভিস দেবে তা নয়। অনেকে আপনার অরিজিনাল ছাড়া লাগান না, কিন্তু অথেন্টিক থেকে অনেকটাই কম বেশি। যাই হোক, এটা হলো সামনের পার্ট। এবার আসি পেছনের পার্টটা। এখানে দেখেন ক্লিপ ওয়াশার, এটা এসএস। অরিজিনালটাতে ক্লিপ ওয়াশার থাকবে এসএস কালার এবং প্রত্যেকটাতে কালার দিয়ে ইন্ডিকেট করা থাকবে অরিজিনাল কালার। অরিজিনালের কালার দিয়ে ব্ল্যাক কালার থাকতে পারে, হলুদ থাকতে পারে, নীল থাকতে পারে, যে কোনো কালার থাকতে পারে। আর যেটা সাপ্লায়ার সেটাতে কোনো কালার দিয়ে ইন্ডিকেট করা থাকবে না। দেখেন এটাতে কোনো কালার দিয়ে ইন্ডিকেট করা নাই এবং এটা অ্যাশ কালার। আরেকটা জিনিস সেটা হচ্ছে এটা ক্লাম সহ থাকবে এবং বাকেট পার্কিং বাল্ব সহ থাকবে। কিন্তু সাপ্লায়ারটাতে অরিজিনালটাতে কোনো পার্কিং বাল্ব নাও থাকতে পারে। আপনি যদি বাকেট সহ নেন বা বাল্ব সহ নেন সেক্ষেত্রে পাবেন। এটা আমি দেখাচ্ছি বাকেট এবং বাল্ব ছাড়া। পরবর্তী পার্টে এটা আর বিস্তারিত আরও আলোচনা করা যাবে, আরও আলোচনা করব। দুইটার সার্ভিস একই পাবে, দামে পার্থক্য। এখন আপনি পালসারের হেডলাইট যেটা সাপ্লায়ার সেটা কিনলে প্রায় 700 থেকে 800 টাকা আপনার সেভ হবে অরিজিনালের থেকে। এখন আপনারা অনেকেই অরিজিনাল ছাড়া লাগাইতে চান না, কিন্তু সাপ্লায়ারটা কিনলে বাজারে অনেকগুলো কোম্পানির পাবেন। আমি নামগুলো বলতে যাচ্ছি না, বললে এখানে কিছু কোম্পানির মার্কেটিং হয়ে যাবে, সেজন্য বলতে যাচ্ছি না। তো যাই হোক, এটা একটা পার্ট। এর নেক্সট পার্টে আরও অনেক বিষয় নিয়ে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে। এরপরে হেডলাইট বাল্ব নিয়ে, হেডলাইটের গ্লাস নিয়ে আলোচনা করব। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার মোটরস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন, পরবর্তী পার্টগুলো দেখতে পাবেন। তো আমাদের কষ্টার্জিত অর্থ আমরা সাশ্রয় করব এবং রাস্তায় নিরাপদ থাকবো আশা করি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।